আসসালামু আলাইকুম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মাছ না শাক রান্না করব। তাই পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম পরিমতো আদা, হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার একটু ভালোভাবে কষিয়ে দিয়ে দিলাম মাছগুলো ভালোভাবে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম শাকগুলো কষিয়ে পানি দিয়ে মাছ ছেড়ে দিলাম। এবার আমার ফাইনাল লুক কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।